সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেখতেই পাচ্ছেন যে একদম খোলামেলা পরিবেশ। আমরা তিনটি গরু, অর্থাৎ একটি গাভী, দুইটি বাছুর এবং তিনটি ছাগল দেখতে পাচ্ছি। মানে তিন চারটা গরু আর কি। একদম ছোট্ট পরিবার। সে গরু হাজব্যান্ড কি বলবো যে ক্ষুধার তাড়নায় বা পেটের তাড়নায় বাইরে ছুটে বেড়ায়, আর পরিবারের ঘরণী যিনি, তিনি গরু লালন পালন করেন। আর সে গরু লালন পালন করেন এনজিও থেকে কিস্তি তুলে। আসলে এনজিও থেকে কিস্তি তুলে গরু লালন পালনের উৎসাহটা কীভাবে পেলেন বা কেনই বা এইভাবে শুরু করলেন, আমরা জানবো সেই নারী উদ্যোক্তার কাছ থেকে। সে গরু লালন পালন কেন শুরু করলেন এবং শুরু করে কেমন আছেন, চলুন আমরা কথা বলি। আপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আমার নাম রোকেয়া। আচ্ছা আপা, আমরা এই যে আপনার পেছনে একটা গাভী দেখতে পাচ্ছি, খুবই সুন্দর গাভীটা। এই গাভীটা কতদিন আগে কিনলেন? প্রায় 3-4 মাস হয়েছে। 3-4 মাস। এটা কি নতুন? হ্যাঁ, আমি নতুন গাভীটা নতুনই কিনছি। নতুন কিনছেন? জি। আচ্ছা, হঠাৎ করে গাভী কেনার গরু লালন পালনের উৎসাহটা পেলেন কার কাছে? মানে এখানে দেখি অনেকেই পালে যে পুরুষের তো কাজকাম করে আর নারীরা ঘরে বসে থাকে, তাই চিন্তা ভাবনা করলাম যে না, আমরাও কিছু করি। তাই 1,70,000 টাকা কিস্তি থেকে উঠাইছি। 1,70,000 টাকা কিস্তিতে উঠাইছেন? কিস্তিতে উঠাইছি। এখন কিস্তিতে উঠানোর পরে চিন্তা করলাম যে যদি আমার স্বামীর কাজের পাশাপাশি যদি আমি একটা কিছু করতে পারি, দুধ বেচা যদি আমার 2টা পয়সা আসে, এজন্য গরুটা কিনলাম। আচ্ছা এখন মনে করেন খাবারের যে দাম বাড়ছে, এখন দেখতেছি যে কোনো লাভই হচ্ছে না। আচ্ছা, এই যে গরুটা যে কিনলেন নিজের উৎসাহই অনেকটা, তো কিস্তি তুললেন 1,70,000 টাকা। জি এটা কি মাসিক কিস্তি? জি। এই যে গরুর দুধ বিক্রি করে কিস্তি কি চালান সম্ভব হবে? খুবই কষ্ট হয়ে যাইতেছে আমাদের খাওয়ার লোনে আর কি, খুব কষ্ট হইতেছে। কিন্তু তারপরও ভাবতেছি যে যদি বাচ্চাটা থাকে, এটা দিয়ে আর কি 2-1 পয়সা করা যাবে। কিন্তু এখন খুবই পরিশ্রম। তো এই গরুটা দুধ দিচ্ছে কত কেজি? দুধ প্রায় মনে করেন 7-8 কেজি দুধ দেয় 2 বেলায়। 2 বেলায় 8 কেজি? হ্যাঁ, কিন্তু গরু হিসেবে দুধ একটু কম দেয়, আরো বেশি দেওয়ার কথা। কম হয়, কিন্তু খাবারটা ওর মনে করেন ডেলি 300-400 টাকা খাবার দিতে বলে। আচ্ছা, খাবারটা বেশি যাচ্ছে, আবার ঠিক মতো খাবারও পাওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না দামের কারণে, যার কারণে দুধটাও কম হচ্ছে। তো দুধটা যদি একটু বেশি দিত তাহলে একটু পড়তা হতো। হয়তো। এই যে 7 থেকে 8 কেজি দুধ, দুধ বিক্রি করেন কত করে? দুধ তো মনে করেন আমরা পাইকারি দেই 50 টাকা করে। 50 টাকা করে? জি। আচ্ছা, তো 50 টাকা করে 8 কেজি দুধের দাম হলো 400 টাকা। তোর পেছনে তো 400 টাকা চলে যায়। 400 টাকা চলেই যায় আমাদের। মনে করেন কিস্তিটা খুবই কষ্ট হইতাছে এই জন্য। কত মাসের কিস্তি? কিস্তি 1 বছরের 12 মাস। 12 মাস। 12টা কিস্তি দিলে শেষ? তার মানে কষ্ট করে 12টা কিস্তি দিতে পারলে গরুটা আপনার। হ্যাঁ। তো মানে ওইটাই তবিল হবে। হ্যাঁ। আল্লাহ যদি রহমত করে, কোনো দুর্ঘটনা না ঘটে, হ্যাঁ, তাহলে ওইটাই ক্যাশ কেমিক্যাল। মাসে কত দিতে হয় আপনার? প্রতি মাসে আপনার 20,000 টাকার মতো কিস্তি দিতে হয়। 20,000 টাকা প্রতি মাসে? জি। তার মানে আপনার এখানে দুধ বিক্রি করতেছেন হলো প্রতিদিন 400 টাকা। 400 টাকা। তাহলে আপনার 12,000 টাকা, 12 থেকে 13,000 টাকা আসতেছে হলো দুধ বিক্রি করে। 20,000 টাকা দেওয়া হচ্ছে কিস্তি, মানে বাইরে থেকে ভরতে হচ্ছে আরো। হ্যাঁ, অনেক ভরতে হচ্ছে। মানে আমার স্বামী যে কাজটা করতেছে, আমার ছেলে যে করতেছে, তাও এখন দেখেন গরু ঘর উঠাতে পারি না, খুবই কষ্ট করে বৃষ্টি বাদলের ভিতরে বাইরে রাখতে হচ্ছে কাগজ টানায়। আচ্ছা, এখন মনে করেন আমাদের প্রধানমন্ত্রী যদি আমাদের একটু সাহায্য করতো, একটু গরুর ঘর তোলার জন্য, বা একটা গরু লইতাম, একটু যদি লোন কম দিত হইতো, কিস্তির মাধ্যমে যদি একটু কমে ছাড়তো, তাহলে আমরা নিলে আমাদের একটু সুবিধা হইতো। এখন আপা ঠিক আছে, প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছেন, সবই ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী আমাদের দেশে তো এরকম শত শত হাজার হাজার গরিব ফ্যামিলি আছে। কয়টা ফ্যামিলি সাহায্য করবে? সাহায্য চাচ্ছেন না আসলে কম সুদে লোন চাচ্ছেন? কম সুদে লোনই চাচ্ছি। আচ্ছা, লোনটা একটু কমে গেলে আমাদের একটু দিতে সুবিধা হতো আর কি। আচ্ছা, এনজিওর পার্সেন্টেজটা একটু বেশি? হ্যাঁ, বেশি নিয়ে নিতেছে। সেক্ষেত্রে একটু যদি সুদের পরিমাণ কম হতো তাহলে আর কম হতো। আর প্রধানমন্ত্রী যদি আমাদের একটু সাহায্য করতো গরুর ঘর তোলার জন্য, কিছু টাকা পয়সা দিয়া। আচ্ছা, আমরা খুব কষ্টে আছি। প্রধানমন্ত্রী কিন্তু এই যে করোনাকালীন সময়ে ক্ষুদ্র খামারি যারা, তাদেরকে একটা অনুদান দিয়েছে। আপনি তো মাত্র শুরু করছেন, যার কারণে হয়তো পান নাই, কিন্তু সরকারের তো একটা আছে যে একটি বাড়ি একটি খামার। আসলে সেই উদ্যোগ, সেই ধরনের নারী উদ্যোক্তাদের কিন্তু এরকম গরু কিনে দেয় বা করে, এইরকম কি চেষ্টা করছেন কখনো কারোর সাথে যোগাযোগ করার? না, এরকম তো আমরা সুযোগ সুবিধা কখনো পাই না। যদি পাইতাম তাহলে একটু ভালো হতো।
আচ্ছা, আশা করি আপনার এই প্রতিবেদনের মাধ্যমে, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে সরকারের কানে যাবে। অবশ্যই সরকার এগুলো উদ্যোগ নেবে। তো এই গরুটা যে মাত্র অল্প দিন হলো লালন পালন করতেছেন, ওর কোনো অসুখ বিসুখ হলে বোঝেন? হ্যাঁ, ওর জ্বর হয়, ঠান্ডা লাগলে ওই যে দুধ কমায় দেয়। আচ্ছা তারপর ওর পিছে ওইখানে তো মনে করেন অনেক টাকা পয়সা যাচ্ছে আচ্ছা, আমাদের, মনে করেন ওরে খাওয়াইলো, আমরা আরো ঋণে আছি অনেক। আরো ঋণে আছেন? হ্যাঁ, অনেক ঋণে আছি। তারপরও চিন্তা করলাম মহিলা মানুষ যদি কষ্ট মষ্ট করে ই করতে পারি, এই আচ্ছা, আর কি। তা আপনি কি মনে করতেছেন যে এই কষ্ট সুফল একদিন বয়ে আনবে? হ্যাঁ, কষ্টের সুফল একদিন বয়ে আনবে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ, মানে আশা আছে। আশা আছে। যে ধৈর্য সহকারে করলে এবং সাহস নিয়ে আগেলে অবশ্যই আল্লাহ, অবশ্যই আল্লাহ আমাদের মুখের দিকে তাকাবে। ওদের যত্ন নিতে হয় কেমন? হ্যাঁ, ওদেরকে পোলাপানের মতোই লালন পালন করতে হয়, নিজের সন্তানকে যেভাবে করি আচ্ছা সেভাবেই গোসল করাইতে হয়, টাইম মতো খাবার দিতে হয়, ঘাস কাইটা আইনা দিতে হয়, আবার মাঠে নিয়ে যাইতে হয়। আচ্ছা, মাঠে নিয়ে সারাক্ষণ যান? মানে হ্যাঁ, মাঠে নিয়ে যেতে হয়, আবার আনতে হয়। এই গরুটা মাঠে নিয়ে যেতে ভয় করে না? এত বড় একটা গরু। হ্যাঁ, ভয় তো করে। অনেক সময় দেখা যায় ছুইটা অনেক মেয়ে দৌড় টোড় দেয়। এই যে একটু আগে আনতে যে অনেক দৌড়াদৌড়ি করছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই ভাইয়ের সাথে কথা বলতে চাই, আসবেন নাকি ভাই একটু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনি তো মানে প্রত্যেক খামারে থেকে দুধ নেন, বিক্রি করেন, জি। কিন্তু আপনাদের উদ্দেশ্যে এটা রাগ করবেন না, একটু কথা বলতে চাই। সেটা হলো যে আপনারা 50 টাকা 60 টাকা কেজি দুধ নেন, হয়তো বিক্রি করেন আপনারা লাভের আশায়, কিন্তু অনেক খামারিরা বলে আপনারা রেট কম দিচ্ছেন। আসলে এটা একটু নিয়ে কি বলতে চান আপনি? কিন্তু আসলে কথা হচ্ছে, আমরা যে 50 টাকা করে যে নিচ্ছি, এটা রেটটা দেওয়া সেটা আমাগর বড় বড় যারা সিনিয়র, মানে ওনারা যেই বাজারটা করে, মানে ওনার উপরে তো আমরা যে আমরা যাইতে পারি না। আচ্ছা ওনারা যে রেটটা দেয় আমাদের সেই রেটটাই দিতে হয়। আচ্ছা কিন্তু আসল কথা কি, আমাদেরও অনেক খরচ, গাড়ি ভাড়া, এরপরে রেট আমরা জায়গা থেকে বাড়াইতে পারি না। আচ্ছা আমরা ওদিক থেকে যদি বাড়াইতে পারতাম তাহলে এদিকে আমরা বাড়াই দিতে পারতাম, আচ্ছা কিন্তু গঠন হয়েছে ওদিক দিয়ে আমরা বাড়াইতে পারতাছি না। এখন ওনারা তো বলছে যে বাড়ানোর জন্য, কিন্তু আমরা তো পারতাছি না। মানে আমাদের যে যারা সিনিয়র বড় বড় জনেরা আছে, মানে একটা সংগঠন আছে। হ্যাঁ একটা সংগঠন, মানে বড় জন আছে, মানে যারা বড়রা, ওরা যদি বলে যে তোমরা রেট একটু বাড়াও, তাহলে মনে করলেন আমাদের বাড়ানোর কোনো আপত্তি নাই। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই গুড়াভুষির ভাই, দামটা যে একটু ধরেন কমাই দিলে আরো। গুড়াভুষির দাম তো এখন বাড়তি, খুব অনেক তো দেখা যাচ্ছে বড় খামারি যারা, তারা তো তাদের তো আসলে ওই রকম হিসাব তারা করে না, তারা নিজেরা খাবার তৈরি করে। হ্যাঁ। কিন্তু এই যে এরকম 2-4টা গরু বাছুর লালন পালন যারা করে, তাদের জন্য তো খুবই কষ্টকর হয়ে যায়, তো ঠিক মতো মূল্যটাও পাচ্ছে না। আপনার কাছে কি মনে হয় যে আসলে তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে? এখন আসলে কুড়াবসির এখন প্রচণ্ড দাম বাড়তি, কিন্তু ন্যায্য মূল্যে যেহেতু টাকার, মানে 50 টাকার জায়গায় যদি 55 টাকা হতো, তবুও তারা হেরা একটু বাঁচতে পারতো। এখন গঠন হয়েছে, এখন 10-এর যেই মিল যেভাবে চলে, সংগঠনটা চলে, মানে ঠিক সেভাবেই আমরাও রেট বাড়াই, কিন্তু 6 মাস পরে মানে 5 টাকা 10 টাকা, মানে যেমন এখন 2000 টাকা মন, 6 মাস পরে আবার 200 টাকা মনে বাড়বো, মানে 6 মাস পর আর কি একটু রেটটা, দুধের রেটটা একটু বাড়ে। কারণ আমার উপরে থেকে 6 মাস পর বাড়তে হয়, মানে সংগঠন থেকে। আমাদের সেই সংগঠনের যে পারমিশনটা দেবে, মানে সেটাই আর কি আমরা ওইভাবে আর কি পরিচালনা করে যাই আর কি। আচ্ছা, তো আপনার কাছে একটু যেটা জানতে চাই, যে ধরেন এই সেক্টরটায় নতুন উদ্যোক্তা কেউ যদি আসে আসলে এখনকার বাজারে, আপনি কি মনে করেন যে আসলে এই বাজারে গরু লালন পালন করে একটা সংসারের চাবিকাঠি বা হাল ধরা সম্ভব? এখন যদি নতুন কেউ গরু কিনতে চায়, একটা গরু দেখা গেল 1.5 লাখ 10 কেজি দুধের গরু মিনিমাম 1,80,000-85,000 টাকা লাগে যায়। কারণ 10 কেজি গরুর দুধের গরু যদি একটা গরু সে যদি নতুন অবস্থায় কিনে আনে, ঋণ করুক বা ধার করুক, কিন্তু এখন একটা গরুর পিছনে মিনিমাম 300-400 টাকা খরচ আছে। এখন 10 কেজি দুধের দাম দেখতে মাসে 15,000 টাকা 500 টাকা পড়তেছে, কিন্তু সে যদি ঋণ ধার করে তাহলে তো তার মানে গরিব, যে দিন কাজ করে দিন আয় না দিন খা, তার পক্ষে তো ওই এত বড় ধ্যানা টানা সম্ভব না। আমি ভালো মনে করি যে উনি এরকম সংগঠন, উনি গরু নাই করে উনি একটা অটো কিনুক বা বিভিন্ন এটা কিনা অন্য চলুক, কিন্তু আমি এটা মনে করি যে ওনার জন্য এরকম ঝুঁকি নেওয়া ঠিক না আর কি। যেন ওনার পিছনে বা একটু অর্থনৈতিক আছে বা জায়গা জমিন আছে বা পুকুর আছে, মানে ওনাদের জন্য এরকম একটা খামারি মানে একটু ভালো গ্রহণযোগ্য আমি মনে করি। আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে আর আসলে এটার উপর ডিপেন্ড হওয়া যাবে না, এটার উপর ডিপেন্ড শুরু করে আস্তে আস্তে এটা হ্যাঁ। মানে সফলতা পেতে মানে হলে গরু পালতে হলে মানে পিছনে কিছু ক্যাশ রাখতে হবে। যেমন মনে করলেন একটা দেনার মধ্যে পড়ে গেলে, একটা গরু অসুখ বিসুখ হয়ে গেল, ডাক্তার আনতে হয়, তো দুধের টাকাটা তো হবে না। মানে একটা গরু পালতে হলে মিনিমাম তার পিছনে একটু ভালো একটু শক্তি, মানে একটু হাত লাগবে বা টাকা লাগবে,
মানে তারপরে আমি মনে করি একটু ভালো হবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা আপার সাথে আরেকটু কথা বলি। আচ্ছা আপা, এই যে ধরেন আপনার সন্তান নাকি, জি, এখন যদি বলি যে এই সন্তানদের কতটুকু ভালোবাসেন, গরুকে কতটুকু ভালোবাসেন? আমার গরু আর সন্তান একই। একই? হ্যাঁ, আমার সন্তানের মতো গরুর লালন পালন করতে হয়, আচ্ছা, তারপরে সন্তানের চেয়েও বেশি যত্ন নিতে বেশি হয় যত্ন ওদের। নিতে হয়। হ্যাঁ, ভবিষ্যতে সন্তানদের ভবিষ্যতে কি স্বপ্ন দেখতেছেন গরু নিয়ে? আশা তো করি যে ভবিষ্যতে আল্লাহ পাক হয়তো সফল দেখাবে। সফল হবেন? হ্যাঁ, সফল হব, এটার জন্যই আচ্ছা, পালতাছি, কষ্ট করতেছি আর কি। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালাম আমরা একটু বাবুদের সাথে কথা বলি। বাবা, কি নাম তোমার? রায়হান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি? জি। এইটা এই গরু তুমি যে ই করতেছো, ভয় করে না? না, আঙ্গ গরু অনেক ভালোই। অনেক ভালো। জি। এটা কি তোমার বন্ধু? হ্যাঁ। হ্যাঁ, জি। তোমার বন্ধু? জি। ওর নাম রেখেছো? না, ওর নাম তো জানি না। নাম জানো না? নাম রাখবা না? এই যে তুমি ওর সাথে খেলা করতেছো, তো ওর নাম রাখবা না? নাম তো লাহুমি। রাখবা? কি সারা কি এমন কোন যাব? আচ্ছা, বড় হয়ে তুমি কি হবে? বড় হয়ে আমি ডাক্তার হব। ডাক্তার হবে? গরু পালবে না মার মতো? কিসের ডাক্তার? গরুর ডাক্তার? হ্যাঁ, হ্যাঁ, মানুষের ডাক্তার কোনটা? কোন ডাক্তার? মানুষের ডাক্তার হবে? জি। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে ছোট বাচ্চা আসলে গরুর সাথে কতটা সখ্যতা বা কতটা মিল, যে গরুকে পছন্দ করে। বড় হয়ে কি মার মতো গরু পালবে না? জি, পারবো তো। পালবে? জি। তারপরে পড়ালেখার পাশাপাশি ওটা। আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো, ধন্যবাদ তোমাকে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে একটু ছোট বাচ্চাদের এই কারণে একটু এন্টারটেইন করলাম। এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের সার্থকতা। আপনারা দেখে থাকেন বা বলে থাকেন এই একটি বা দুটি গরু দিয়ে যারা খামার শুরু করে তাদের প্রতিবেদন তুলে ধরার জন্য, তা আমরা চেষ্টা করলাম। আর পাশাপাশি সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে একটু যদি এই ফ্যামিলিগুলোর পাশে মানে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তাহলে তারা কিন্তু এই গরু বাছুর লালন পালন করে সংসারের মানে সক্ষতা ফিরিয়ে আনতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।